এই নৌকা বাসের সাথে ধাক্কা লাগাই দিল। ঢাকা থেকে কিছুটা দূরে পূর্বাচলে যেখানে বাণিজ্য মেলা হয় তার থেকে একটু পিছনে অবস্থিত এই পূর্বাচল ব্লু লেক। এই লেকটিকে কেন্দ্র করেই এখানে গড়ে উঠেছে অসংখ্য রেস্টুরেন্ট ও বিভিন্ন রকমের বিনোদন ব্যবস্থা। এই বিনোদনগুলোর মধ্যেই একটি হচ্ছে বোট কাইকিং। মূলত এটি করতেই আমরা ছুটে গেলাম সেখানে। আপনাদেরকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঢাকা থেকে পূর্বাচল ব্লু লেকে যাওয়া এবং সেখানে বোট কাইকিং সহ ঘোরাঘুরির অন্য সকল বিস্তারিত তথ্য। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, যারা এই চ্যানেলটিতে নতুন আছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আছি আমি মেহেদি হাসান। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। কুড়িল বিশ্ব রোড থেকেই আমাদের যাত্রাটা শুরু হয়। এখানে বিআরটিসির বাস কাউন্টার থেকে বাসের টিকিট কেটে নিতে হবে। কাঞ্চন ব্রিজ এখান থেকে কত করে টিকিট? 30 করে না? কাঞ্চন ব্রিজের আগে নামবো। 35 করে তো। এ কি নতুন বাসছে? হ্যাঁ, আমরা জানতাম ভাড়া 30 কিংবা 35 টাকা করে, কিন্তু এখানে এসে দেখি জনপ্রতি 40 টাকা করে। 80 টাকা দিয়ে দুটো টিকিট নিলাম। আমাদেরকে নামতে হবে কাঞ্চন ব্রিজ মোড়ে। যাত্রী সংখ্যা অনেক বেশি ছিল, তাই লাইনে দাঁড়াতে হলো। সিট নাই তো। যাবা? যাত্রী সংখ্যা বেশি হওয়ায় প্রথম বাসটিতে সিট পাইনি, তাই একটু অপেক্ষা করে পরের বাসটিতে দুটো সিট পেলাম। যদিও পরিকল্পনা ছিল অনেক সময় হাতে নিয়ে সেখানে পৌঁছাবো, কিন্তু বাসের জন্য অপেক্ষা এবং বাস ছাড়তে অনেক সময় নিল। ঠিক 4টার সাথে আমাদের বাস ছাড়ে। পথে যাত্রী ওঠানো নামানো ছাড়া আর কোথাও এগুলো দাঁড়ায় না তেমন একটা। 30 মিনিটের মধ্যে আমরা কাঞ্চন ব্রিজের মোড়ে পৌঁছে যাই। কাঞ্চন ব্রিজ আমরা এখানে নামলাম বাস থেকে। এখন এখান থেকে অটো নিতে হবে। আচ্ছা, লেকে কোনগুলো যায়? লেকে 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 হ্যাঁ, লেকে লেকে কত করে? লোকাল কত করে? লোকাল 30 টাকা, আর রিজার্ভ? রিজার্ভ 150 টাকা, 180 টাকা। লেক পার যাও নাকি? রিজার্ভ চাইতে বলে না, রিজার্ভ তো না, লোকাল যায় না। লোকালে 30 টাকা করে ভাড়া কোন? কি ভাড়া বাড়ছে আসছে নাকি নাকি? এই অটোতে লোকাল ভাড়া জনপ্রতি 20 টাকা করে, কিন্তু আমরা যেহেতু মাত্র দুজন ছিলাম তাই এরা 30 টাকার নিচে যেতে যাচ্ছিল না। আজকের আবহাওয়াটাও অনেক ভালো। এই যে বাণিজ্য মেলার প্লেসটা দেখা যায়। বাবা রে, এখানে রাস্তার অবস্থা যে খুব একটা ভালো এমন না। এইখানে আমাদেরকে অটো নামিয়ে দিল। এখান থেকে ভিতরে হেঁটে যেতে হবে। যারা গাড়িতে করে আসবেন তারা গাড়ি নিয়ে ভিতরে চলে যেতে পারবেন। আর আমরা যেহেতু অটোতে লোকালি এসেছি, আমাদেরকে ওখানে নামিয়ে দিয়েছে। এখান থেকে আমরা ভিতরে ঢুকবো। এই যে তোমার কাশফুল ফুটছে, দেখো। ছবি তুলবো কাশফুলের সাথে? না। কেন? তোমরা কাশফুল দেখলে তো ছবি তোলা ছাড়তে চাও না। তুমি চিন্তা করো, ওই যে রাস্তা দেখা যায় ওখান থেকে এই পর্যন্ত আসবে 40 টাকা, 40 টাকা ভাড়া। অটোতে বেশি যায় 40 টাকা। লোকালি এখানে নামবেন মেন রোডে 30 টাকা, 30 টাকা, 60 টাকা। আর এইটুকু শুধু নিয়ে আসবে, এজন্য তারা চাচ্ছে টোটাল 100 টাকা, অর্থাৎ 40 টাকা বেশি রিজার্ভ। এখানে একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে পূর্বাচল অধিবাসী শাপলা। সুন্দর লেকের ভিতরে রেস্টুরেন্টটা। কিছু কিছু মানে অল্প অল্প কিছু শাপলা বইতে আছে। এই যে এখানে বোট কাইকিং করে, এখান থেকে অনেক মানুষের সিরিয়াল মনে হচ্ছে। আমার নৌকার লোক কি আপনি? কাইকিং কত করে? পার পার্সন 100। কতক্ষণ? 30 মিনিট। একটা আছে না আপনার হচ্ছে জোড়া জোড়া দুইটা?
দুজনেরটা? দুজনেরটা 200? কম রাখা যাবে না? কই দুজনের নৌকা কই? কম দিলে হবে না? 150 দিই দেখেন। আচ্ছা আছে এখানে নৌকা থামানো আছে? এখন হবে না, একটু পরে। একটু দরদাম করার চেষ্টা করলাম, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। এরপরে আমরা দুজন 30 মিনিটের জন্য বোট কাইকিংয়ের 2টো টিকিট নিলাম। আমাদের সিরিয়াল আসতে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, ততক্ষণে আমরা একটু বড় নৌকাগুলোর বিষয়ে জেনে আসি। আপনাদের হচ্ছে কীরকম ঘন্টা হিসেবে? আচ্ছা আচ্ছা, রাউন্ড বলতে 1 চক্কর কত করে? ফুল নৌকা না একজন দুজন যে কয়জন? ও আর ঘন্টা? বেশি হইলে মানুষ বেশি হলে? ও আচ্ছা, শুক্র শনিবারে বেশি নেন, ঠিক আছে। কতক্ষণ চলে নৌকা রাতে? 9টা পর্যন্ত নৌকা চলে? আচ্ছা, চলো চলো আমরা উঠি। এটা তো পুরো নরম। এই দুইটাই তো আসছে ওই। এই কাকা দেখো দেখো, সাবধান। লাইটটাকে এখানে রাখেন, এখানে সামনে রাখেন, সামনে রাখেন। আচ্ছা বসবো আমি? বিসমিল্লাহ। লাইটটাকে সামনে রাখেন, সামনে সামনে এই জায়গায় রাখেন। প্যান্টে কি ময়লা লাগবে না তো? না না, আচ্ছা টাইমটা আমি আসলে লিখে দিয়েছি পাবে কত? আমার তো মোবাইলে 5:18, 30 মিনিটের না, ঠিক আছে। আচ্ছা আমাদের বইটা দেন, ধরো বইটা ধরো। ও সরি সরি। হ্যালো, আমরা এখন বোট কাইকিং আছি। আমাদের আশেপাশে কেউ নেই, আমরা যেখানে আছি এখানে একদম ফাঁকা। বিকেলের দিকে একটু ঢেউ বাতাস বেশি ছিল, কিন্তু হঠাৎ করে এখন বাতাসটা একদম থেমে গেছে। এতক্ষণ মানুষের নৌকা চালাইতে অনেক কষ্ট হয়েছিল, বাট এখন আমাদের সময় একদম ফাঁকা। আমাদের বোটে 2 জনের স্লট, 2 জনই আছি আমরা। বাবা এই নাড়ানাড়ি করো না, নাড়ানাড়ি করো না। এই বাই চান্স ডুবে ডুবে গেলে সমস্যা। আচ্ছা ঘুরবো না, সমস্যা নেই। এই যে আমাদের কাছে একটা নৌকা চলে আসলো, 2টা নৌকা মনে হয় রেস দিছে। এরা অনেক সুন্দর নৌকা চালাচ্ছে। ওয়াও, ভিউটা অনেক সুন্দর, আকাশ, পানি, নৌকা সব মিলে একটা চমৎকার ওয়েদার আজকের। কি মাঝি নৌকা চলে না কেন? হ্যাঁ কই চলে? সব নৌকা চলতেছে, আমাদের তো থাইমা আছে। এরকম মাঝি হলে কি আমি টাকা দিয়ে এই মাঝি রাখছি? 200 টাকার টিকিট দিয়ে আমি নৌকার এই মাঝি নিছি ভাড়া। হ্যাঁ এখান থেকে উঠো, নৌকা এখানে ফালাই রেখে আমরা চলে যাই, পরে উনি আসবেন। এখানে ওরা ডিস্টার্ব করো কেন? এখানে 2 জনে কথা বলতেছে সুন্দর। মাথা ঘুরাও, তুমি ধাক্কা খাওয়া সামনে মন। আগে স্পিড থামা, উল্টো বাও উল্টো বাও। উল্টো বাও মানে এই দিক নেবা, পিছনে নিবা, পিছনে। হ্যাঁ এই এমন মাঝি নিলাম আমি, সে মাঝির নৌকার কন্ট্রোল তো দূরের কথা, নৌকা বাসের সাথে ধাক্কা লাগাই দিল, আবার হাসে। আমার টাকা ফেরত চাই। আমার 200 টাকা দিয়ে নৌকার মাঝি নেওয়ায় পুরো লস হয়ে, আমার 200 টাকাই লস। সব কষ্ট আমার করা লাগতেছে। আমাদের ছিল 200 টাকায় 30 মিনিটের জন্য কাইকিং। আমাদের সময় প্রায় শেষ, আমরা এখন পাড়ে চলে আসলাম। এখানে না তো, ওই পাড়ে নিতে হবে। এখানে অনেকে সিরিয়ালে আছে অবশ্য। এই মাঝি, এই ভাট দাও।
এটা রাখো, এটা উপরে রাখো, এটা রাখো উপরে। হ্যাঁ, এখন ওঠো, আস্তে আস্তে, দেখো দেখো, দাও বিসমিল্লাহ বলে লাভ দাও। এখানে গেম খেলা আছে, এবং বল থ্রো করে যে 3টা ফালানো যায় একটা 7 আপ দিবে। এখানে কতগুলো রাইড আছে বাচ্চাদের জন্য, বড়রাও ইউজ করতে পারবে, যেমন এইটা বড়রা ইউজ করতেছে। আর এখানে ঘোড়া গাড়ি আছে, দোলনা আছে, নাগরদোলা আছে। এটা কত করে চড়া? হ্যাঁ, জনপ্রতি? ও, জনপ্রতি 50। আচ্ছা, বাচ্চাদের জন্য ঘোড়া আছে এখানে। আচ্ছা, ঘোড়া কত করে? 50 টাকা বাচ্চাদের? আমরা কাইকিংটা সেরে আসলাম। আপনার হচ্ছে ঢোকার পরে এখান থেকে সোজা এইদিকে গেলেই হচ্ছে কাইকিং, এখান থেকে সোজা কাইকিং বাচ্চাদের রাইড এইদিকে। আর এই দিকটাতে গেলে লেকের পারে অনেকগুলো সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, সেগুলোর দিকে আমরা এখন যাব, সেগুলো একটু দেখে আসি কেমন। এই যে একটা রেস্টুরেন্ট এখানে, এটার নাম হচ্ছে কাঠের বাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। আচ্ছা, লাভ শেপ এন্ট্রি। ভিতরে আর ঢুকলাম না, আমরা একটু সামনের দিকে যাই। আরও রাস্তাটা অনেক দূর চলে গেছে এখান থেকে, অটো রিক্সাগুলো এখান থেকে যাতায়াত করে। আসলে পুরোটাই একটা লেক, তো অনেক বড়। এই লেকটার চারিদিক থেকেই এই রেস্টুরেন্টগুলো এভাবে গড়ে উঠছে। আচ্ছা, এখানে একটা রেস্টুরেন্ট, লেক ফ্যান্টাসি রেস্টুরেন্ট, এটার ভিতরে ঢুকি আমরা। ওয়াও, কত সুন্দর! এখানে একটা মাচা দিয়ে উপরে বসার সিস্টেম করে রাখছে। অনেক মানুষ একসাথে এখানে বসে, বিশেষ করে যখন বৃষ্টি হবে, আমার মনে হয় এখান থেকে ভিউটা অনেক সুন্দর হবে। আর এখানেও এইটা অনেক চমৎকার, কাঠের প্ল্যাটফর্ম, কাঠের রাস্তা, এই ছোট ছোট ঘরের মতো করা। সন্ধ্যা হয়ে গেছে তো এই জন্য লাইটগুলো জ্বালাইতেছে এখানে। লাইট জ্বালানোর পরে আসলে অনেক সুন্দর লাগতেছে। রাতে এখানে বসে আপনি ডিনার করেন বা যে কোনো খাওয়া দাওয়া, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে আশা করি অনেক ভালো লাগবে। দেখি আমরা, এবং সামনে ওদিকে কয়েকটা রেস্টুরেন্টে যাই। হ্যাঁ, চলো চলো চলো। তাই নাকি? এই হচ্ছে রেস্টুরেন্টটা। এখানে আসলে খাবারগুলো এখন বানাচ্ছে, সম্ভবত রাতে মানুষ বেশি আসে, এই জন্য খাবারগুলো এখন তৈরি করতেছে। দেখি একটু কথা বলে কী কী খাবার পাওয়া যায়। তান্দুরি চিকেন পিস কত করে? 150 টাকা পার পিস। 150। সাথে কি দিচ্ছেন? রুমালি রুটি আছে আলাদা। রুমালি রুটি কত করে? রুমালি রুটি 20 টাকা। 20 টাকা আর 150 টাকায়। এছাড়া আর কি কি আছে? পরোটা হবে। আলু পরোটা হয়? 70 টাকা করে। হ্যাঁ, 70 টাকা হবে আলু পরোটা। আচ্ছা, খাবারগুলো কখন থেকে পাওয়া যায়? সারাদিনই? সকাল থেকে পাওয়া যাবে। সকাল থেকে রাত 10টা পর্যন্ত পাওয়া যায় আলু পরোটা। আচ্ছা, এখানে আছে চিকেন বডি কাবাব। ও আচ্ছা, এটা তো সুন্দর। চাপ, এখানে রাইস আইটেম হবে। আচ্ছা, ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস কত করে প্লেট? ফ্রাইড রাইস আপনার সেট মেনু নাকি? সেকশন 300 টাকা, 600 টাকা আছে, 700 টাকা আছে, দুজনের খাবার। ও 600 700। ফিশ হবে। লেক ফ্যান্টাসি। আচ্ছা আচ্ছা, এখানে পার্কিংয়ের ব্যবস্থাটা আলাদাভাবে দেওয়া আছে, যদিও সব জায়গায় পার্কিং করা যায়। রাস্তার পাশে গাড়ি বাইক আপনি রেখে দিতে পারবেন। হ্যাঁ, দি ব্লু লেক রেস্টুরেন্ট, এটা মনে হয় এখানে সবথেকে বড় রেস্টুরেন্ট হতে পারে। এই হচ্ছে এন্ট্রি। এর সামনে ওদিকে বেশি কিছু আর নেই। দেখি এটা একটু ঢুকে দেখি। এই সময়টা মানুষ একদমই নেই, একদম ফাঁকা।
ভিতরে কিছু চেয়ার টেবিলের ব্যবস্থা আছে এখানে। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, ঢাকার ভিতরে আপনি একটা সি বিচের ফিলিংসটা পাবেন এখানে। এই যে সামনে লেক, আর এখানে বসে বসে সুন্দর লেক উপভোগ করবেন। এইটাই মনে করবেন আপনার পূর্বাচল লেক সাগর, তাই না? ঠিক না? পূর্বাচল লেক সাগর। ওই যে এখন অনেকে কাইকিং করতেছে। এই যে এখানে একটু কথা বলবো ওনাদের সাথে, দেখি এখানে বসতে কি ভাড়া লাগে। তো এগুলো বসতে কি আলাদা ভাড়া দিতে হবে কিছু? রেস্টুরেন্টে যারা খেতে আসবে তারাই নাকি যে কেউ বসতে পারবে? ও আচ্ছা, কতক্ষণ খোলা থাকে রেস্টুরেন্ট আপনাদের? রাত 11টা পর্যন্ত থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ ফ্রি, এখানে বসতে কোনো টাকা দিতে হবে না। এই যে এক ম্যাডাম বসে আছে এখানে, আপনার জন্য ফ্রি না, আপনার টাকা দিতে হবে। আপনি এখানে ফ্রি বসতে পারবেন না, সবাই এখানে ফ্রি বসতে পারবে না, পেমেন্ট করে বসতে হবে। পেমেন্ট আমাকে দিবেন অনলাইনে, অথবা হাতের ভিতরে চুপি চুপি দিয়ে দিবেন। এটা ঘুষ না তো, বৈধ পেমেন্ট। হ্যাঁ, বৈধ পেমেন্ট না, সব পেমেন্টে হাতে নেয়। সো এই হচ্ছে রেস্টুরেন্ট। সন্ধ্যার পরে আসলেই সুন্দর লাগে এই পুরো জায়গাটা। সন্ধ্যার ঠিক একটু আগেই বৃষ্টি নামলো, বৃষ্টির জন্য আমরা কিছুটা সময় দাঁড়িয়েছিলাম। ইচ্ছে ছিল আরও কিছুটা সময় থাকার, কিন্তু যে মেঘের অবস্থা মনে হচ্ছে বৃষ্টি আর কমবে না, তাই আমরা রওনা করলাম। এটা হচ্ছে একটা রিক্সা, অটো রিক্সা। এটা হচ্ছে ব্লু লেক থেকে কাঞ্চন ব্রিজ মোড় পর্যন্ত ভাড়া আমরা দুজনই 50 টাকায় ঠিক করেছি। উনি চেয়েছিল 60 টাকা, বাট আমরা 50 টাকা এটা নিয়েছি। এই হচ্ছে কাঞ্চন ব্রিজ বাস স্ট্যান্ড। অটোতে এসে এখানে নামিয়ে দিবে। এরপর এখানে এই সিঁড়ি আছে আন্ডারপাসের পাশ থেকে, এই সিঁড়ি থেকে উপরে উঠে ওইখানে বাস দাঁড়িয়ে থাকে, ওখান থেকে বাসে টিকিট করে ঢাকা ব্যাক করতে হবে। এই হচ্ছে কাঞ্চন ব্রিজের এখানে বিআরটিসি বাস কাউন্টার। এখান থেকে টিকিট কেটে ওয়েট করতে হবে, এখান থেকে আপনার বাস আসলে যেতে পারবেন। 40 টাকা করে বিআরটিসি টিকিট ভাড়া, কাঞ্চন ব্রিজ থেকে কুড়িল বিশ্ব রোড, জনপ্রতি 40 টাকা করে। এই ছিল আমাদের পূর্বাচল ব্লু লেক ভ্রমণ। খুব ভালো লাগলো এখানে ঘুরে, ওয়েদারটা অনেক ভালো ছিল, মেঘলা ছিল, এই জন্য অনেক ভালো লাগছে। চেষ্টা করেছি যতটুকু তথ্য দেওয়া যায় ভিডিওর ভিতরে। সো ভিডিওটা শেষ করছি এখানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এইটা পূর্বাচল লেকের বিষয়ে কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।